আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আবারও আসলাম আপনাদের মাঝে নতুন একটা রিভিউ নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো ভালো মানের 175 5 ঘোড়া ইঞ্জিন, একদম ফ্রেশ কন্ডিশনের এই ইঞ্জিনগুলো। চলুন দেখে নেওয়া যাক। আজ এই যে দেখতে পাচ্ছেন ইঞ্জিনটার কালারটা দেখেন। প্রথমে আপনারা কি সুন্দর কালার দেখেন, আর দেখেন স্টিকারগুলোও কিন্তু এখনও তোলা পড়েনি। স্টিকারগুলো একদম অরিজিনাল স্টিকার এই মেশিনটার সঙ্গে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে ট্যাঙ্কিটার সঙ্গে এই যে দেখেন কত সুন্দর ফ্রেশ, দেখেন স্ট্যান্ডার্ড ক্রাং আছে। ইঞ্জিনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল রেডি আছে, স্টার্টে আছে। আর ইঞ্জিনটার সঙ্গে সব কিছু দিয়ে ইঞ্জিনটা ফুল কমপ্লিট করা আছে। আর এই ইঞ্জিনটা কিন্তু আমরা স্টার্ট দিয়েও আপনাদেরকে দেখাবো। ইঞ্জিনটার স্টার্ট দিয়ে দেখালেই আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর এই ইঞ্জিনটা। আমার খুব পছন্দ, ফুল একটা ইঞ্জিন, খুবই তেল সাশ্রয়ী ইঞ্জিন। আমার নিজেরই কিন্তু খুবই পছন্দ এই ইঞ্জিনটা। আপনাদেরকে দেখাচ্ছি ইঞ্জিনটা, আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের এই ইঞ্জিনটা। আপনারা যদি প্রয়োজন মনে করেন বা আপনাদের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। এই তেল সাশ্রয়ী ইঞ্জিনটা নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন বা ঠিকানা হচ্ছে মিরপুর জেলা গাংনী থানা বাঁশবাড়িয়া বাজার আল্লাহদান কৃষি মেশিনারিজ থেকে কিন্তু আপনারা এই মেশিনটা ক্রয় করে নিতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন। এই যে দেখতে পাচ্ছেন আরও একটা ইঞ্জিন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ইঞ্জিনটাও দেখেন কত ফ্রেশ সুন্দর আছে। আর ইঞ্জিনটার সঙ্গে এই যে পাম্প সেট সহকারে, চ্যাসিস সহকারে, ইঞ্জিন সহকারে ফুল কমপ্লিট করা আছে। আপনারা যদি শেষ কাজে ব্যবহার করতে চান তাহলে নিতে পারবেন আমাদের এই ইঞ্জিনগুলো। আমাদের কাছে সব কোয়ালিটি, সব ধরনের ইঞ্জিনই আছে। তো আপনাদেরকে আমরা ইঞ্জিন দুইটা দেখাচ্ছি। ইঞ্জিন দুইটা একদম ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন, স্ট্যান্ডার্ড ক্রাঙ্ক পাবেন, তেল সাশ্রয়ী ইঞ্জিন। নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর ইঞ্জিন দুইটাই কিন্তু আমরা স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ইঞ্জিন দুইটা কত সুন্দর ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন। তো যদি আপনারা শুধু ইঞ্জিন নিতে চান নিতে পারবেন, আর পাম্প যদি নিতে চান তাও কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে পাম্প এবং ইঞ্জিন অ্যাভেলেবেল আছে। তো এই যে ইঞ্জিনটা এখন আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাচ্ছি, আপনারা দেখেন দেখেন কত ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন। এই ইঞ্জিনটা এই যে এখনই স্টার্ট দেবো, আপনাদেরকে দেখাবো। আমি নিজে আজকে স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাবো এই ইঞ্জিনটা। দেখেন সাউন্ড কত সুন্দর, দেখেন আপনারা শুনতে পাচ্ছেন। আপনারা শুনতে পাচ্ছেন, দেখেন কত ফ্রেশ এই ইঞ্জিনটা। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন ইমি 175 5 ঘোড়া ইঞ্জিন আপনাদেরকে দেখালাম। ইঞ্জিনটা স্টার্ট দিয়েও আপনাদেরকে দেখালাম। ইঞ্জিনের কন্ডিশন আপনারা
দেখে বুঝলেন যে কত সুন্দর আছে। ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন আপনারা, ইঞ্জিনের সঙ্গে কিন্তু এখনও যে স্টিকারগুলো কোম্পানি থেকে আসে আর কি, সেই স্টিকারগুলো পর্যন্ত এখনও ইঞ্জিনটার সঙ্গে আছে। একদম তেল সাশ্রয় ইঞ্জিন। আবারও বলি, Em175 5 ঘোড়া ইঞ্জিন আপনাদেরকে আমরা দেখালাম, স্টার্ট দিয়েও দেখালাম। তো এই ইঞ্জিনগুলো আপনারা যদি নিতে চান, তেল সাশ্রয় ইঞ্জিন, খুবই ভালো মানের ভালো কন্ডিশনের ইঞ্জিন যদি আপনারা খোঁজ করে থাকেন, তাহলে আমাদের শোরুমে আপনারা সরাসরি চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার, আলাদান কৃষি মেশিনারিজ। এছাড়াও যদি আপনারা দূর থেকে আমাদের রিভিউটা দেখে থাকেন বা মেশিন প্রয়োজন মনে করে থাকেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে আপনারা আমাদের ইঞ্জিনগুলো দেখে শুনে বুঝে আলোচনা সাপেক্ষে দাম করে নিতে পারবেন। তো আগে আপনারা দেখলেন, এই ইঞ্জিনগুলো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার দেখা হবে। সবার সুস্বাস্থ্য এবং সার্বিক মঙ্গল কামনা করে আজকের এই রিভিউটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।